চাষের মেয়ে হলেও তোমার ওই সুনন্দার চেহারাই কিন্তু চটক আছে। আরে থামো তো, চেহারা যদি সব হতো তাহলে বাজারে মাকাল ফল সবচেয়ে বেশি দামে বিক্রি হতো। চেহারার কথা থাক, আমাদের যাওয়ার কি ঠিক করলে? বাবা মার কাছে একবার জিজ্ঞাসা করে দেখি। কেন? তুমি কি তোমার মা বাবার মতামত নিয়ে এখানে এসেছিলে, না তাদের মত নিয়ে আমাকে বিয়ে করেছিলে? বৌমা ঠিক কথাই বলেছে উজ্জ্বল। আমাদের মতামত না নিয়ে তুমি যখন নিজের ইচ্ছায় ডাক্তারি পড়া ছেড়ে দিয়েছো, বিয়ে করেছো, তখন এখান থেকে যাওয়ার জন্য আমাদের মতামতের আর কোনো দরকার নেই বাবা। না বলছিলাম বাবা, আমি তোমার বৌমার জন্য কলকাতা ফিরে যেতে চাইছি। আসলে নীলাঞ্জনা যে পরিবেশে মানুষ হয়েছে, এখানে থাকতে বড্ড অসুবিধা হচ্ছে। আপনার ছেলেরও খুব অসুবিধা হচ্ছে। যে প্যাচের মধ্যে উজ্জ্বল এখন থাকে, তাতে এখানে ওর খাওয়া দাওয়া সব কিছুরই ত্রুটি হচ্ছে। ওর জীবনের বেশিরভাগ সময়টা কিন্তু এখানেই কেটেছে মা। বাবা। মাত্র 4 বছরে আমার উজ্জ্বল যে অনেক দিনের পুরনো অভ্যাসটা বদলে গেছে, সেটা বড় তাজ্জব ব্যাপার। পরিবর্তনশীল জগতে পরিবর্তন হওয়াটাই স্বাভাবিক। আমি আপনার সঙ্গে তর্ক করতে চাই না। উজ্জ্বল আমার স্বামী, ওর ভালো মন্দ আগে আমাকেই দেখতে হবে। স্বামী, তোমার এই স্বামী কিন্তু জন্মেছে ঝোপ জঙ্গলে ভরা গ্রামের এই ছোট্ট কুড়ে ঘরে। এই অশিক্ষিত চাষি মুকুন্দ হালদার হাস্তেল আঙুলের জোরে উজ্জ্বলকে কলকাতায় পাঠিয়েছিল বলে তাকে পেয়ে আজ তুমি স্বামীত্বের বড়াই করতে পারছো। এই কেউ চাষি ছানি পোড়া শাসকের দৃষ্টি রেখেছিল বলে উজ্জ্বল আজ উঁচু মহল চিনেছে। উজ্জ্বল তোমাকে চিনেছে। আমি কলকাতায় গিয়ে তোমার চোখে ছানি কাটার ব্যবস্থা করবো বাবা। না বাবা না, তুমি যা করেছো না যথেষ্ট করেছো। কি করেছি আমি? করেছিলি তাই বল। বাবা, আমার আশা কামনাকে তুই গলা টিপে মেরে ফেলেছিস। বাবা। আমার পরিশ্রমের ফলকে তুই একটা লালসার পচা পাকে ডুবিয়ে দিয়েছিস। বাবা, ওই সুনন্দার সঙ্গে তোর ছোটবেলায় বিয়ের কথা পাকা হয়েছিল, আর তুই কি না একটা সাজের পুতুলের চটকে ভুলে দশের কাছে আমায় অপদস্থ করলি। আপনি কিন্তু সভ্যতার সীমা ছাড়িয়ে কথা বলছেন। তুমি আমাকে সভ্যতা শেখাতে এসো না। মেয়ে হয়ে যে মদ খায়, নোংরা পোশাকে ইচ্ছে মতো ঘোরাফেরা করে, আরে সে যদি সভ্য, তাহলে জঙ্গলের জন্তু জানোয়ার গুলো এত চেঁচাচ্ছ কেন? এক্ষুনি এদেরকে আমার এই বাড়ি ছেড়ে তুমি চলে যেতে বলো। জীবনে ভুলে আর কোনোদিন এই শিবানীপুরের মাটিতে পা ধুতে আসবো না। তুমি ঘৃণা করছো এই গায়ের মাটির শক্তির জোরে। ওই শহরবাসীরা তাদের অট্টালিকা গড়ে। এই, তুমি চুপ করে